অংশগ্রহণে আমি প্রিয়াংশু, আমি সৈকত, আমি সন্দীপন, আমি শ্রীশ, আমি সোহিনী, আমি সমৃদ্ধি, আমি বৈভব, আমি নাইসা, আমি রোজালিন, আমি আদ্রিতা। আচ্ছা, যদি এমন হতো নীল পরিদের সাথে ঘুরতে পেতাম, উড়তে পেতাম সুদূর আকাশ ছাতে, দেখতে পেতাম কালপুরুষের তীর ধনুটি হাতে, কেমন করে কোন সে বনে শিকার ধরে রাতে। সাতটা ঋষির কুটির ছুঁয়ে সবুজ পাতায় পাতায় নীল আকাশের আদর দেখে আসে শুনতে মাথায়। আর যে বসে উত্তরে ওই ধীরসে ধ্রুব তারা শ্রান্ত হবার শিক্ষা দিয়ে মনকে দিত নাড়া। অরুন্ধতির আঁচল খানি দেখতে পেতেম যদি, তার কাছে ঠিক পৌঁছে যেতাম সাঁতরে আকাশ নদী। ওখান থেকে দিতেম পারি সন্ধ্যা তারার দেশে, তারপরে ঠিক ঘুমিয়ে যেতাম মায়ের কাছে এসে। শিশুকালের থেকে আকাশ আমার মুখে চেয়ে একলা গেছে ঠেকে, দিন কাটত কোণের ঘরে দেয়াল দিয়ে ঘেরা কাছের দিকে সর্বদা মুখ ফেরা। তাই সুদূরের পিপাসাতে অতৃপ্ত মন তপ্ত ছিল, লুকিয়ে যেতেম ছাতে, চুরি করতেম আকাশ ভরা সোনার বরণ ছুটি, নীল অমৃতে ডুবিয়ে নিতেম ব্যাকুল চক্ষু দুটি। কখন পারি চেয়ে দেখি ষাঁড় বেঁধেছে পাখি, গন্তব্যটা বহু দূরে অনেক যে পথ বাকি। সূর্যি মামার তেজ যে ভীষণ দাঁড়িয়ে থাকা দায়, শব্দ করে উড়োজাহাজ আপন পথে যায়। মেঘেরা সব যায় যে ভেসে ইচ্ছে ছুঁয়ে দেব, পাহাড়েতে গেলে জানি মেঘের ছোঁয়া পাবো। আকাশটা মিশছে যেথায় অথই সমুদ্র, নীল জলে ঝলকে উঠে সোনালি রোদ্দুর। আকাশ ছোঁয়ার ইচ্ছে ভীষণ হতেম যদি ঘুরি, সীমাহীন বিশালতার মায়াবী আকাশ পুরী। মেঘ ফুড়ে উড়ে গেলেও যাই না ছোঁয়া জানি, তবু আকাশ পানে যে আমার ঘরে পাগলামি। একই বুকে এত রূপ আর তো কোথাও নাই, তোমার বাণে কল্পনারা ঠিকানা খুঁজে পায়। বিশালতার শিক্ষা দাও মহান তুমি জানি, তোমার বাণে চেয়ে আমার বাড়ে আত্মগ্লানি। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। এমন যদি হতো ইচ্ছে হলে আমি হতাম প্রজাপতির মতো, নানান রঙের ফুলের পরে বসে যেতাম চুপটি করে, খেয়াল মতো নানান ফুলের সুবাস নিতাম কত। এমন হতো যদি পাখি হয়ে পেরিয়ে যেতাম কত পাহাড় নদী, দেশ বিদেশের অবাক ছবি এক পলকে দেখে সবই, সাতটি সাগর পাড়ি দিতাম উড়ে নিরবধি। এমন যদি হয় আমায় দেখে এই পৃথিবীর সবাই পেত ভয়, মন্দটাকে ধ্বংস করে ভালোয় দিতাম জগৎ ভরে, খুশির জোয়ার বইয়ে দিতাম এই দুনিয়াময়। এমন হবে কি একটি লাফে হঠাৎ আমি চাঁদে পৌঁছেছি, গ্রহ থেকে গ্রহান্তরে দেখে শুনে ভালো করে, লক্ষ যুগের অন্ত আদি জানতে ছুটেছি। সে একদিনের কথা, সেদিন আকাশ ছিল সাদা, তখন সবে খাখা দুপুর, হাপুস হুপুস ঘুমে উপুর, আগুনে মাখা হাওয়ার টানে কাঁপছিল বনবাদার। পুকুর চোখের জানলা গলে মস্ত তুলোর বস্তা খুলে কেউ এক ফুয়েতে ছড়িয়ে দিল সাত সাগরের ঢেউ। কি যেন কি ঘটলো হঠাৎ কোত্থেকে, ঝিল্লি ঝুমুর টুপাই রাজা অবাক হয়ে দেখলো ওরা প্রত্যেকে। পড়ার টেবিল থেকে উড়ে রাজকাহিনীর একটা পাতা, নাচতে নাচতে লাফিয়ে পড়লো ঝলমলানো উঠোনের রোদ্দুরে। চোখের পলক ফেলতে ফেলতে, দমকা হাওয়ায় উড়তে উড়তে, টুকরো পাতা খানা রূপকথার সুখ পাখির মতো ছড়িয়ে দিল ডানা। উঠতে
সেই যেখানে একটু আগেও কোনো কিছুই ছিল না তার ধারে। দেখতে দেখতে রাজকাহিনীর পাতা সাদা মেঘের মাথার উপর মেরে ধরলো ছাতা। আস্তে আস্তে ছাতার নিচে ফুটে উঠলো ছবি। বুবু ভাবলো, এ কোন মানুষ? লেখক নাই কবি? চেঁচিয়ে বলল, ছিলি তুফান, তোরা দেখেছিস এই ছবি? আকাশ জোড়া। কোথায় ছবি? ও তো খালি আকাশ, সব কিছুতেই একটা কিছু কল্পনা তুই মাখাস। ওটা তো মেঘ, ওর কিছু নেই মানে। ওর মধ্যে ছবিটা তুই দেখছিস কোনখানে? বলি না তাই সেসব কথা, সামনে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি, এমনি বেয়াকুব। আকাশ পাড়ে আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। সত্যিই তো ভাবতে ভাবতে বুবু নিজের ভুলে নিজেই হাবুডুবু। ক্রমে যখন সূর্য নামলো ঢলে, যেন বা কোনো জাদু মন্ত্র বলে, রাজকাহিনীর পাতার থেকে এসে অবিন ঠাকুর ছাতার নিচে দাঁড়ালেন রাজবেশে। এক হাতে তার রঙের বালতি, আর এক হাতে ঝুলি, তার মধ্যে ইজেল প্যানের মস্ত মস্ত তুলি। ওদের দেখে হাসতে হাসতে মেঘের ঢালায় ভাসতে ভাসতে বলল, শোনো, তোমরা যদি এক্ষুনি হও রাজি, তুলোর মতো আকাশটাকে আমি 7 রঙেতে রাঙিয়ে দেবো আজি। কি মজা ভাই, কি মজা, তাই রে নাই রে না, তাই রে নাই রে না, তাই রে নাই রে না। সত্যি সত্যি আকাশটাকে 7 রঙে আজ রাঙিয়ে দেবে ভাই। অবিন ঠাকুর, তুমি বুঝি সব রকমের ছবি আঁকতে পারো? তুমি থাকলে আমাদের আর ভয় লাগে না কারো। গাড়ি ঠোকায়, এই দেখো না নিজের প্যাডের তুলি। দাঁড়াও, আগে শরীর থেকে রাজার পোশাক খুলি। অবিন ঠাকুর, তুমি বুঝি সত্যিকারের মেঘের রাজা নও? ঠিক বলেছে ভাই, তুমি হলে আসল রাজা। তাই তুমি থাকতে কি আর বলো, রাজা হতে চাই। দেখতে দেখতে চৌধুরীদের ঘাটে, গাছতলার সবুজ মাখা মাঠে, নদীর ধারের অশোক গাছের পাতায়, মস্ত ভেড়া তাল গাছটার মাথায়, 7টা রঙে ছড়িয়ে গেল আলো। ওরা দেখে বলল, ছিলি তুফান, দেখ তাকিয়ে, কি ভালো, কি ভালো, কি ভালো, কি ভালো। অবিন ঠাকুর, অবিন ঠাকুর, লাল রঙের এক মেঘের বাড়ি আঁকো, ছাদের ওপর মস্ত একটি আকাশ প্রদীপ রাখো। আমার জন্যে আঁকবে কিন্তু ভুবন ডাঙার পাড়, 7 সাগরের পাড় আর তেপান্তরের মাঠ। আর তখনই তুলোর মতো সাদা আকাশ খানা, অবিন ঠাকুর লাগিয়ে দিলেন মস্ত ধূলির ছোঁয়ায়। বুবুর চোখে আকাশ তখন ভুবন ডাঙার হয়, মেঘের মধ্যে 7টা পরি উঠছে তাদের শব্দ জোড়া ডানায়। ভাঙলো খেলা মাতাল হওয়ার টানে, বুবুর কানে কানে কে যেন কেউ বললো এসে, শোনো, মেঘের বাড়ি সত্যি নাকি? কেউ সেখানে থাকতে পারে? শুনেছো কখনো? বলতে বলতে ঝড় জমিয়ে বৃষ্টি এলো বৃষ্টি, ঝাপসা ধরায় আটকে গেল দৃষ্টি। আকাশ থেকে খসলো মেঘের রঙিন টুকরোগুলো, গাছগাছালির মাথায় উঠে বসলো যত ধুলো। সাথে বৃষ্টি দানা নামলো তখন হেসে, বৃষ্টি দানা বলল ওদের ডেকে, জানো আমরা এসেছি কোত্থেকে? তোরা দুষ্টু, তোদের দেবই দেব সাজা।
আকাশটাকে সাতটা রঙে নতুন করে নতুন ঢঙে রাঙিয়ে দিতে হবে। তখন কিন্তু মেঘের ফাঁকে ফাঁকে বিদ্যুতের রেখায় যেন সুর জেগে ঠিক থাকে। তখন কিন্তু রামধনুদের পাখায় আলোর নতুন রেশমি চাদর রেখো শাখায় শাখায়। তখন আমি বৃষ্টি ধারায় মেতে, বৃষ্টি হয়ে ঝরবো আমি মাটির পরশ পেতে। বলতে বলতে ওরা সবাই